কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পড়েছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলক চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেন অচেনা গ্রাম ফিরছে। যতনে নামটি তোমার মনের মন্দিরে বেশি নিভৃতে যতনে নামটি তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার শান্তি শিখম তোমার চরণ মন্দিরে। ভালোবেসে নিভৃতে যতনে আমার নামটি তোমার মনের সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ মনে করে সখী বাঁধিয়া রাখি আমার হাতের রাখি তোমার কলক ধরে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমায় করলে প্রণাম। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার, ইত্যাদি ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনে ছোঁয়াচ পার হওয়া চাহিদে। দিলে অত্যন্ত ছোট দু একটি জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় অনেক সব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ও সাথীদের সাথে। একসময় আঙুল মেরে জানালো কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না। সময় কোথায় সময় নষ্ট করার, আমাকে নামতে হবে পরের স্টেশনে। দূরে যাবে তুমিও, দেখা হবে না আর কোনোদিনই। তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্য করে বলতে তো? আমি বললেন,
বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধুলো আমাদের গেছে যে দিন একেবারে কি গেছে, কিছুই কি নেই বাকি। একটুকু রইলেন চুপ করে, তারপর বললেন রাতে সব তারাই আছে, দিনের আলো গভীরে। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, পানি বলে বুঝি মানে বুঝি আখি বলে বুঝি মানে আমি যত বলি তবে এবার যেতে হবে, আমি যত বলি তবে এবার যেতে হবে, তোমারই দ্বারা বুঝি মানে বুঝি মানে আখি ফিরা বলে বুঝি খটকা লাগলো কি জানি, বানিয়ে বললেন নাকি। ও বলল থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেন একা।